না না ও তো পূজা পায়ের বান ছেড়ে লইতে এটা রে দৌড় দিব বেশি পানি ধরো কিন্তু না না শুকনো তেল ঝেড়ে দৌড় দিব গাড়িটা লক জায়গা যাবি তো কই আল্লাহ আল্লাহ ভেন্টা থাকে ভাই ওইদিকে কিন্তু পাইলিং করা যারা পড়ে যাবো না ভাই ওটা তো তাড়াতাড়ি ওদের দূরে গেলে বিপদ হইব রশি ধরো এই পাইলিং কিন্তু ওইদিকে ওটা রশি ধরো লোড ধর দিব রশি ধর গরু তো ভাই নাই পাইলিং করা চাই রে আবার গেট আছে